মানুষ আর বাঁচে কয়দিন? ফট করে একদিন আজরাইল এসে বলবে চল বেটা যাই। শখে যদি মেটাতে না পারলাম তাহলে মানুষ হয়ে জন্মে আর কি লাভ? নেরিকুত্তে হয়ে জন্মালে ক্ষতি কি ছিল স্যার? এই ধরেন স্যার হাতের কাছে নেপাল, হিমালয় কন্যা, আহা কি শোভা, কিন্তু টাকার অভাবে যেতে পারি না। তারপর ধরেন স্যার এই তাজমহল, কি জিনিস বানায় রেখেছে বাদশাহ শাহজাহান, টাকার অভাবে কিছুই দেখতে পারতেছে না। টাকাটা পেলে শখটা মিটে।